আরেকটা গাইস একটা কথা ছোট আমি বলতে পারছি না। সবাই বিভিন্ন ধরনের নেশার কথা শুনেছ, একটা নতুন নেশা আমি আবিষ্কার করলাম, বারুদের নেশা। এই বারুদের ধোঁয়া যদি ঢুকে যায় না একবার মুখে ফুসফুসের মধ্যে হঠাৎ করে, মানে ফুসফুসের ভিতরে এমন একটা ইরিটেশন হয় যার জন্য হাসি পায় খালি। আরে দাদা এখন জ্বালিয়ে দিয়েছে, বুম ফাটবে।